হ্যাঁ হ্যাঁ, বাঁচাও, এই গুন্ডার হাত থেকে কেউ আমাদের বাঁচাও। আরে বাচ্চারা ভয় পেও না, আমি এখনই আসছি তোমাদেরকে বাঁচাতে। আরে পুলিশ তো দেখি আমার পিছনে লেগে গেছে, গাড়ির স্পিড বাড়িয়ে পালিয়ে যায়। ইন্সপেক্টর তাড়াতাড়ি মেন রোডে আসুন, একটা গুন্ডা কিছু বাচ্চা নিয়ে পালিয়ে যাচ্ছে। ওকে স্যার, এখনই আসছি। আরে শালা পুলিশের বাচ্চা, তুই যতই আমার পিছনে লেগে থাকিস না কেন, আমাকে তো ধরতেই পারবি না। কিন্তু তার আগে তুমি এই ছবিটাকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে দিবে। আরে শালা মূর্খ গুন্ডা, পালিয়ে তুই যাবি কোথায়? চল এখন থানায় চল। বাচ্চারা চলো, তোমাদের বাড়িতে রেখে আসি।